তো এখানে আমার মা ছোট থালায় ভাত বাড়ছে, আর যদি বিনা পানি দেখে না হাসবে। তারপরে এইদিকে দেখো ডাল, আর কি হয়েছে চলো ওইখানে যাই এবার। এখানে চলে এসেছি টেবিলে, দেখো এখানে আজকে রান্না হয়েছে মাছ ভাজা, ডাঁটা আলুর তরকারি, এটা বেসন, এটা কি ভাজা শাক, করলা, ডাল, আম। এখানে সবাইকেই মাছ ভাজা দিয়েছে। ও বাবা, সো ফ্রেন্ডস চলো এবার খাবো। এখানে একজন বসে কাজ করিয়ে যাচ্ছে।